हेलो एवरीवन, सबाई के स्वागत तुम्हारे टेक्निकल एडुकेशन चैनल गोपाल चैटार्जी मैथामेटिक्से। तो आजकल क्लासे डिप्लोमार सेकेंड सेमिस्टारे समस्त छात्र छात्री डिफरेंशियल इक्वेशन सेकेंड ऑर्डर थेके मोस्ट इम्पोर्टेंट प्रश्न तरह उत्तर आजकल क्लासे रही है तुम्हारे जो प्रथम जे एग्जाम्पल प्रत्येके तुम्हारा देखते पाच एखाने रयेछे फाइंड सी डट एफ अर्थात कमप्लीमेंटारी फांगशन अफ द डिफारेंसियल इक्वेशन। डिफारेंसियल इक्वेशन हे डि टू वाई बाई डि एक्स टू माइनस टू डि वाई बाई डि एक्स प्लस वाई इज इक्वल टू इ टू दि पावर एक्स। तो जखनी सेमिस्टार परीक्षा तुम्हारा प्रब्लेम स्टार्टिंग डि टू वाई बाई डि एक्स टू बा कैपिटल डि स्क्वायर देखते पा तर मान ही हे प्रब्लेम हे डिफारेंसियल इक्वेशन सेकेंड ऑर्डारे। तो ये डिफारेंसियल इक्वेशन सेकेंड ऑर्डर से वैराइटीज टाइपे जे समस्त क्वेश्चन आसे सेगुलो रही है आजकल यही क्लासे आलोचनाते। तो कमप्लीमेंटारी फांगशन बोलते जो सेकेंड ऑर्डर डिफरेंशियल इक्वेशनर जो लेफ्ट हैंड साइडर सल्यूशन से बला है कमप्लीमेंटारी फांगशन और राइट हैंड साइडर जो सल्यूशन बला है पार्टिकुलर इंटीग्रल। तो आजकल क्वेश्चने लेफ्ट हैंड साइडर सल्यूशन कत है से जानते चेहे। तो सेकेंड ऑर्डर डिफरेंशियल इक्वेशनर स्टार्टिंग लिखते हैं जो लेट वाई इज इक्ल टू इ टू दि पावर एम एक्स ब्रैकेटे एम नॉट इज इक्ल टू जीरो बी ए ट्रायल सल्यूशन अफ वन दें ऑक्सिलरी इक्वेशन इज। तो सेकेंड ऑर्डर डिफरेंशियल इक्वेशन थे ऑक्सिलरी इक्वेशने आसार शॉर्टकट जो रूल जो डि टू वाई बाई डि एक्स टू थे तरह जगह पुट करब एम स्क्वायर माइनस टू डि वाई बाई डि एक्सर जगह पुट करब सब समय एम प्लस वाइर जगह पुट करब वन इजिकल टू ऑक्सिलरी इक्वेशन सब समय जीरो। तो ऑक्सिलरी इक्वेशन बोलते हमें इन जेनरल जे क्वाड्रेटिक इक्वेशन देखी सेटाई एखाने एम एर आकारे क्वाड्रेटिक इक्वेशन ताले एम एर पावर बा एम एर हाईएस्ट पावर टू थाका माने एखान थेके आमादेर एम एर दुटो भैलू बेरोबे एटाके मिडिल टर्मो करते पारो बा एटा मानेई होच्छे एम माइनस वन तार होल स्कोयर इज इक्वल टू जीरो। ताहले एखाने आमरा एम माइनस वन तार होल स्कोयर बोलते कि बोझाच्छे एम माइनस वन इंटू एम माइनस वन इज इक्वल टू जीरो। ताहले एखाने आमरा एम माइनस वन इज इक्वल टू जीरो करले एम इज इक्वल टू वन पाबो एम माइनस वन इज इक्वल टू जीरो करले एम इज इक्वल टू वन पाबो। ताहले एम एर दुटो भैलू होच्छे आमादेर एखाने वन कमा वन। ताहले ए जे एम एर भैलू ए देखार उपरेई डिपेंड करछे आमादेर कमप्लीमेंटारी फांगशन। वन कमा वन माने होच्छे दुटो भैलू हे समान ताले कमप्लीमेंटारी फांगशन सी वन प्लस सी टू एक्स इंटू इटू दि पावर वन इंटू एक्स माने होच्छे एक्स जेखने सी वन और सी टू होच्छे आर्बिटारी कन्स्टैंट। तीनटे रूल एखने ही बोले दीची जदि दुई कमा तीन थकत कमप्लीमेंटारी फांगशन फर्म केमन होत सी वन इटू दि पावर टू एक्स प्लस सी टू इटू दि पावर थ्री एक्स। जदि धरो एम एर भैलू प्लस माइनस टू आई पे एम एर तीन रकम भैलू है दुटो भैलू समान दुटो भैलू असमान भैलू दुटो होच्छे इमेजिनारी प्लस माइनस टू आई कोनो जदि भैलूते आई चले आसे ताहले सेटा होच्छे आमादेर इमेजिनारी नम्बर। तो जखन टू आई चले आसे जदि आयेर साथे कत गुण करा आछे सेटा आमादेर देखते हबे। तो आयेर साथे रयेछे दुई सेक्षेत्रे कमप्लीमेंटारी फांगशनटा आमादेर होतो सी डट ए फिजिकल टू सी वन कस टू एक्स प्लस सी टू साइन टू एक्स। एबार सेकेंड जे एक्साम्पल एखाने बोलछे फाइंड वन बाई माने वन बाई वन प्लस टू डी इंटू एक्स कोनो किछु बला नहीं कैपिटल डी आकारे फाइंड करते हबे तार माने कि आमादेर एखाने बेर करते होच्छे पार्टिकुलार इंटीग्रल। एटा होच्छे पार्टिकुलार इंटीग्रलेर फर्मूला बा रूल नम्बर थ्री जेखाने आमादेर रयेछे कि ভেরিয়েবল কিভাবে বের করব না এখানে যে ফাংশনটা থাকবে তাকে প্রথমে আমাদের উপরে নিয়ে যেতে হবে। ধর 1 বাই x থাকলে আমরা কি লিখতাম x টু দি পাওয়ার মাইনাস 1 তাহলে আজকে আমরা 1 প্লাস 2d 1 বাই 1 প্লাস 2d ছিল একে যদি উপরে নিয়ে যাই কত হবে 1 প্লাস 2d হোল টু দি পাওয়ার মাইনাস 1 ইনটু x। এই ভেরিয়েবল থাকলে সব সময় প্রথম টার্মটা কত হবে 1 যদি না থাকে কমন নিয়ে 1 করে নিতে হবে। যদি এক্সাম্পল আসে ডিসকাশন করছি তাছাড়া আমার যে আগের ভিডিও আছে সেগুলোতে কিন্তু এই রুলগুলো বলা আছে। তাহলে এখানে আমরা কিভাবে ফর্মুলাটাকে ভাঙব না 1 প্লাস ডি হোল টু দি পাওয়ার মাইনাস 1 এখানে একটু দেখো এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে দুটো রুল সবসময় আসে কি কি একটা হচ্ছে 1 প্লাস ডি হোল টু দি পাওয়ার মাইনাস 1 আসতে পারে
বা 1 মাইনাস ডি হোল টু দি পাওয়ার মাইনাস 1 আসতে পারে। যদি প্লাস আর মাইনাস থাকে সেক্ষেত্রে প্রথম টার্মটা হবে প্লাস, তারপরেরটা হবে মাইনাস, তারপরেরটা হবে প্লাস, এইভাবে চলতে থাকবে। তাহলে ডি থাকলে কি হচ্ছে 1 মাইনাস ডি প্লাস ডি স্কোয়ার মাইনাস ডট ডট ডট। যদি দুটোই মাইনাস থাকে তাহলে প্রত্যেকটা টার্ম আমাদের হবে কি প্লাস। আর একটা জিনিস, ডি অফ কোনো কিছু, তার মানে কি এই ফাংশনটাকে আমাদের ডেরিভেটিভ করতে হবে। তাহলে এক্সকে কবার ডেরিভেটিভ করতে হবে, ডি এর পাওয়ারে কি আছে 1, তাহলে এক্সকে যদি আমরা একবার ডেরিভেটিভ করি কত হবে 1। যদি ডি টু বাই ইনটু এক্স থাকতো তাহলে ডি এর পাওয়ার আছে 2, এক্স এর পাওয়ার আছে 1। ভেরিয়েবলের থেকে যদি ডি এর পাওয়ার বেশি হয়ে যায়, এক্সকে একবার ডেরিভেটিভ করলে কত হবে 1, আর একবার ডেরিভেটিভ করলে কত হবে 0। তাহলে আমরা কি দেখলাম যে ডি এর পাওয়ার যদি বেশি হয়, ভেরিয়েবলের পাওয়ার যদি কম হয়, তাহলে তার ভ্যালুটা আমাদের কত হবে 0। কতক্ষণ পর্যন্ত ডেরিভেটিভ করা চলে? ধরো ডি টু এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের প্রথমবার বা একবার ডেরিভেটিভ করলে কত হয় 2x, আর একবার ডেরিভেটিভ করলে কত হয় 2। তাহলে ভেরিয়েবলের পাওয়ার আর ডি এর পাওয়ার যখন সমান থাকবে ততক্ষণ পর্যন্ত ডেরিভেটিভ করা যাবে। যে মুহূর্তে ডি এর পাওয়ার বেশি হয়ে যাবে, ভেরিয়েবলের পাওয়ার কম হয়ে যাবে, সেইখান থেকে শুরু হয়ে যাবে 0 আসা। তাহলে এই যে ভেরিয়েবলের গল্প, এটা হচ্ছে আমাদের রুল নাম্বার 3। তো রুল নাম্বার 3-তে আমাদের যখনই ভেরিয়েবল থাকবে আমাদের রুল নাম্বার 3 অ্যাপ্লাই করতে হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা ফর্মুলা এখানে অ্যাপ্লাই হবে। তাহলে প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি, ধরো মনে মনে এটা হচ্ছে আমাদের ডি, তাহলে 1 প্লাস ডি হোল টু দি পাওয়ার মাইনাস 1, তার মানে এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। প্রথমে কি হবে 1, তারপর কি হবে ডি থাকার জন্য মাইনাস ডি হতো, তাহলে 2d থাকার জন্য কি হবে মাইনাস 2d, ডি থাকার জন্য ডি স্কোয়ার হতো তাহলে কি হবে 2d তার স্কোয়ার, মানে হচ্ছে 4d স্কোয়ার। আর কি ভাঙার দরকার আছে? না নেই। কেন বলো তো, ডি এর পাওয়ারে আছে 2, ভেরিয়েবলের পাওয়ারে আছে 1। তাহলে যখনই ডি এর পাওয়ার বেশি হয়ে গেল আর কিন্তু ভাঙার বা লেখার দরকার নেই। তাহলে ভ্যালুগুলো আমরা এবার পুট করি, 1 ইনটু এক্স মানে এক্স, মাইনাস 2 ডি অফ এক্স মানে এক্সকে একবার ডেরিভেটিভ করো কত হবে 1, প্লাস 4 ডি স্কোয়ার ইনটু এক্স, এক্সকে একবার ডেরিভেটিভ করলে কত হয় 1, আর একবার ডেরিভেটিভ করলে 0। তাহলে লেখার দরকার নেই। তাহলে এই যে আমরা সেকেন্ড এক্সাম্পলটা দেখলাম, এটা হচ্ছে আমাদের পার্টিকুলার যে ইন্ট্রিগ্যাল, পার্টিকুলার ইন্ট্রিগ্যালের আমাদের রুল নাম্বার 3। তো এই প্রবলেমে যদি ধরো আমাদের এখানে 3 থাকতো তাহলে আমাদের কী হতো, 3টাকে সামনে লিখতাম, তাহলে 3টাকে কনস্ট্যান্টটাকে সামনে লিখতাম, তাহলে তখন অ্যান্সারটা আমাদের এরকম হতো। নেক্সট, যে ডিফারেন্সিয়াল ইকুয়েশন সেকেন্ড অর্ডার থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট এক্সাম্পল রয়েছে, খুবই ইজি হচ্ছে এই চ্যাপ্টারটা ডিপ্লোমার সেকেন্ড সেমিস্টারে তোমাদের স্কোরিংয়ের জন্য, কারণ এখানে কমপ্লিমেন্টারি ফাংশনের 3টে রুল আর পার্টিকুলার ইন্টিগ্রালের 4টে রুল, এখান থেকে তোমাদের 12-13 মার্কস কিন্তু আসবেই। নেক্সট, যে 3টে এক্সাম্পল মোস্ট ইম্পর্ট্যান্ট এক্সাম্পল তোমাদের জন্য রয়েছে, কোয়েশ্চেন নাম্বার 3, ফাইন্ড দ্য ভ্যালু অফ। তো যখনই তোমার ফাইন্ড দ্য ভ্যালু অফ বলে 1 বাই ডি আকারে টার্ম থাকবে, ক্যাপিটাল ডি আকারে, তার মানে হচ্ছে যে 3 নম্বর কোয়েশ্চেনে বলছে যে কস 2x এর এই যে 1 বাই আকারে টার্মটা আছে তার পিআই কত। তো পিআই এর ক্ষেত্রে আগে যেমন তোমরা একটু আগেই দেখলে যে ভেরিয়েবল থাকার জন্য একরকম ফর্ম ছিল, সিমিলারলি কোয়েশ্চেন নাম্বার 3 বা 4-এর একই টাইপের ফর্মুলা এখানে অ্যাপ্লাই হবে, যে সাইন এ এক্স বা কস এ এক্স থাকলে আমাদের কি করতে হয়, এখানে এই যে 1 বাই ডি স্কোয়ার যেখানে যেখানে দেখতে পাবে ডি স্কোয়ারের জায়গায় পুট করতে হয় মাইনাস এ স্কোয়ার। কখন এটা? না যখন সাইন এ এক্স বা কস এ এক্স থাকবে। তাহলে এ বলতে কি বোঝাচ্ছে, এক্সের সাথে যেটা গুণ করা আছে সেটা হচ্ছে আমাদের এ। তাহলে পিআই যে আমরা এখানে ফাইন করছি, তাহলে 3 ইন্টু ডি স্কোয়ারের জায়গায় আমরা কত বসাবো,
ए হচ্ছে এখানে 2 তাহলে মাইনাস 2 স্কয়ার তার মানে মাইনাস 4 বসবে এখানে প্লাস ডি এর জায়গাতে কোনো কিছু বলা নেই সাইন এক্স বা কস এক্স এর ক্ষেত্রে কিন্তু আগের ভিডিওতে তোমরা দেখে নিতে পারো যে শুধু ডি থাকলে আমাদের কি করতে হয় তো নেক্সট হচ্ছে আমাদের কস 2x তো এখানে কি করতে হবে আমরা একটু পরে বুঝে নিতে পারবো 1 বাই তাহলে এটা হচ্ছে মাইনাস 12 প্লাস ডি প্লাস 12 কস 2x 12 12 कैंसिल हो गेलो ताले 1 by d cos 2x d into कोनो किछु माने जेमन डेरिवेटिव करा एक ही रकम भावे 1 by d माने होच्छे इंटीग्रेशन करा एबार d एर पावारे 1 थाकले এই ফাংশনটাকে আমাদের একবার ইন্টিগ্রেশন করতে হবে যদি ডি এর পাওয়ারে আমাদের 2 থাকতো তাহলে এই ফাংশনটাকে আমাদের দুবার ইন্টিগ্রেশন করতে হতো তাহলে cos 2x এর ইন্টিগ্রেশন কত হবে sin 2x আর ইন্টিগ্রেশনের ক্ষেত্রে যে কনস্ট্যান্ট থাকে সেগুলো আমাদের কি হয়ে যায় বাই হয়ে যায় তাহলে আমাদের 3 নম্বরের যে एग्जांपल সেটা কমপ্লিট 4 নম্বর एग्जांपलে বলছে যে একটা সেকেন্ড অর্ডার ডিফারেন্সিয়াল ইকুয়েশনের ইকুয়েশন দেওয়া আছে পিআই বের করতে বলা আছে তাহলে পিআই বের করার রুল হচ্ছে যে ডিফারেন্সিয়াল ইকুয়েশন সেকেন্ড অর্ডারটা যদি স্মল ডি তে থাকে তাহলে তাকে আগে ক্যাপিটাল ডি তে ট্রান্সফার করে নিতে হয় কিভাবে ট্রান্সফার করবে d2y/dx2 মানে হচ্ছে ক্যাপিটাল ডি স্কয়ার dy/dx থাকলে লিখতাম ক্যাপিটাল ডি যেহেতু নেই লেখার দরকার নেই মাইনাস 4 ব্র্যাকেট ক্লোজ করে লাস্টে দেবে y কারণ d হচ্ছে আমাদের d/dx is equal to কি আমরা লিখব sin 2x তাহলে pi বলতে আমাদের কি বোঝায় যে y এর সাথে যেটা গুণ করা আছে pi মানে হচ্ছে যে এই ইকুয়েশন থেকে y is equal to কত তাহলে y is equal to বলতে যে y এর সাথে যেটা গুণ করা আছে সেটা রাইট হ্যান্ড সাইডে চলে যাবে চলে গিয়ে কি হবে 1 by d square minus 4 into sin 2x হবে আমরা কি বললাম যে sin ax বা cos ax থাকলে d square এর জায়গায় কত বসে minus a square x এর সাথে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের a তাহলে আমরা কত পুট করব এখানে s minus a square এর জায়গাতে minus 4 তাহলে d স্কয়ারের জায়গায় মাইনাস 4 মাইনাস 4 সাইন 2x তাহলে কত অ্যান্সার হবে মাইনাস 1 বাই 8 সাইন 2x নেক্সট আরও একটা এক্সাম্পল যেটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন নাম্বার এক্সাম্পল নাম্বার 5 এখানে দেখো ইকুয়েশনটা ক্যাপিটাল ডি আকারেই দেওয়া আছে এবং তোমাকে বলছে পিআই কত পিআই বলতে কি বোঝালাম একটু আগে যে y is equal to কত সেটাই হচ্ছে আমাদের পিআই তার মানে y এর সাথে যদি কোনো কিছু গুণ করা থাকে সেটাকে রাইট হ্যান্ড সাইডে পাঠিয়ে দিতে হবে ধরো xy is equal to 4 তাহলে y is equal to কি হতো x টা রাইট হ্যান্ড সাইডে যেত মানে 1 by x into 4 হতো একই রকম ভাবে y এর সাথে যেটা আছে সেটা রাইট হ্যান্ড সাইডে চলে যাবে ইনটু এখানে যা আছে তাই হবে তাহলে e to the power 3x ছিল তো e to the power ax এর যদি থাকে e to the power ax থাকলে কি বলছে a কত এখানে a হচ্ছে 3 তো যেখানে যেখানে d আছে d এর জায়গায় আমাদের পুট করতে হবে a মানে হচ্ছে 3 তাহলে পুট করি 3 স্কয়ার মানে হচ্ছে 9 মাইনাস 3 ইনটু 3 মানে হচ্ছে 9 প্লাস 2 ইনটু e to the power 3x তাহলে ফাইনাল অ্যানসার আমরা এখান থেকে যেটা পাবো e to the power 3x বাই 2 তাহলে পার্টিকুলার ইন্টিগ্রালের ক্ষেত্রে এই ব্যাপারগুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে যেখানে আমরা দেখলাম যে সাইন এক্স বা কস এক্স থাকতে পারে ই টু দি পাওয়ার থাকতে পারে ভেরিয়েবল থাকতে পারে তো এই জিনিসগুলো আমাদের খুবই ইম্পর্ট্যান্ট তোমাদের সেমিস্টারের জন্য এবং এই যে পাঁচটা এক্সাম্পল আমরা এখানে সলভ করলাম এই এক্সাম্পলগুলোর মার্কস হচ্ছে আমাদের কিন্তু 3 এবার কমপ্লিমেন্টারি ফাংশন পার্টিকুলার ইন্টিগ্রাল থেকে 5 মার্কসের যে যে মোস্ট ইম্পর্ট্যান্ট এক্সাম্পল চলো সেগুলো একটু দেখে নিই এবার আমরা আসছি 5 নম্বরের প্রবলেম ডিফারেন্সিয়াল ইকুয়েশন সেকেন্ড অর্ডার থেকে যেরকম থাকে তো কোয়েশ্চেনে তোমরা দেখতে পাচ্ছ রয়েছে সলভ ডি স্কোয়ার মাইনাস টু ডি প্লাস ওয়ান ইন্টু ওয়াই ইজিক্যাল টু এক্স স্কোয়ার ই টু দি পাওয়ার এক্স
তো এই যে এক্সাম্পল যেখানে লেফট হ্যান্ড সাইড থেকে যে সলিউশন পাবো সেটা হচ্ছে সি ডট এফ, রাইট হ্যান্ড সাইড থেকে যে সলিউশনটা পাবো সেটা হচ্ছে পি ডট আই। তো রাইট হ্যান্ড সাইডের সলিউশনটা আমাদের নতুন রুল যেটা ইউটিউবে বলা হয়নি, তো সেটা বলছি। তার আগে লেফট হ্যান্ড সাইডের সলিউশনের প্রত্যেকেই জানো, একটু আগেই আমরা করলাম যে লেট ওয়াই ইজ ইকাল টু ই টু দি পাওয়ার এম এক্স, ব্র্যাকেটের মধ্যে এম নট ইজ ইকাল টু জিরো, বি এ ট্রায়াল সলিউশন অফ ওয়ান, দেন অক্সিলারি ইকুয়েশন ইজ ডি স্কোয়ারের জায়গায় এম স্কোয়ার মাইনাস টু ডি এর জায়গাতে এম প্লাস ওয়ান ওয়াইয়ের জায়গাতে ওয়ান ইজ ইকাল টু জিরো। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের এম মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার ইজ ইকাল টু জিরো। এটাকেই লেখা যায় এম মাইনাস ওয়ান ইন্টু এম মাইনাস ওয়ান ইজ ইকাল টু জিরো। এম এর দুটো ভ্যালু পাচ্ছি ওয়ান কমা ওয়ান। কমপ্লিমেন্টারি ফাংশনটা হবে সি ওয়ান প্লাস সি টু এক্স ই টু দি পাওয়ার এক্স। পার্টিকুলার ইন্টিগ্রাল মানে ওয়াই ইজ ইকাল টু কত, তাহলে এখানে ওয়াই ইজ ইকাল টু মানে ওয়াইয়ের সাথে যেটা আছে ওয়ান বাই হয়ে যাবে, অর্থাৎ ওয়ান বাই ডি স্কোয়ার মাইনাস টু ডি প্লাস ওয়ান এক্স স্কোয়ার ই টু দি পাওয়ার এক্স। এটা হচ্ছে রুল নাম্বার ফোর, যেখানে বলছে যে ওয়ান বাই ফাংশন অফ ডি থাকবে। দেখো ওয়ান বাই ফাংশন অফ ডি আছে ই টু দি পাওয়ার এক্স ইন্টু ভি, ভি হচ্ছে এক্সের যে কোনো ফাংশন। তাহলে একটা ফাংশন হবে ই টু দি পাওয়ার এক্স, আর একটা ফাংশন হবে এক্সের যে কোনো ফাংশন যেটা এখানে আছে। রুলটা কি, ই টু দি পাওয়ার এক্সটাকে লেফট হ্যান্ড সাইডে আনতে হবে, ডি এর জায়গাতে বসাতে হবে এফ অফ ডি প্লাস এক্সের সাথে যেটা আছে ডি প্লাস এ ইন্টু ভি। তাহলে যেটা বললাম এটা যেহেতু আমাদের কি লেখা যাচ্ছে ডি মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার এক্স স্কোয়ার ই টু দি পাওয়ার এক্স। রুল বলছে যে ই টু দি পাওয়ার এক্স ইন্টু যদি ভি থাকে, তাহলে এই রুলটা আমাদের অ্যাপ্লাই করতে হয় যে ই টু দি পাওয়ার যে ফাংশনটা আছে সেকে তাকে লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসবে, এক্সের সাথে কত গুণ করা আছে ওয়ান, তার মানে এখানে এ কত ওয়ান, তাহলে ওয়ান বাই এ যে ফাংশন অফ ডি আছে ডি এর জায়গায় আমরা কত পুট করব ডি প্লাস এ মানে ডি প্লাস ওয়ান, তারপর যেটা আছে মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার ইন্টু এক্স স্কোয়ার। তাহলে আলটিমেট প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাচ্ছে, এখানটা দেখো ডি থাকলে ডি প্লাস এ বসাতে হয়, তাহলে এক্সের সাথে কত গুণ করা আছে ওয়ান, তাহলে ডি এর জায়গাতে কি বসবে ডি প্লাস এ মানে ডি প্লাস ওয়ান, তারপর আছে আমাদের মাইনাস ওয়ান, প্লাস ওয়ান মাইনাস ওয়ান ক্যান্সেল হলো, তাহলে আমাদের থাকছে কত ওয়ান বাই ডি স্কোয়ার ইন্টু এক্স স্কোয়ার। ওয়ান বাই ডি থাকলে ইন্টিগ্রেশন করতে হয়, ডি স্কোয়ার আছে মানে দুবার ইন্টিগ্রেশন করতে হবে, কাকে এক্স স্কোয়ারকে, এক্স স্কোয়ারকে যদি একবার ইন্টিগ্রেশন করি এক্স কিউব বাই থ্রি, একে যদি আর একবার ইন্টিগ্রেশন করি ওয়ান বাই থ্রিটাকে বাইরে বার করে দাও এক্স টু দি পাওয়ার ফোর বাই ফোর, তাহলে আলটিমেট আমাদের কত হবে ই টু দি পাওয়ার এক্স ইন্টু এক্স টু দি পাওয়ার ফোর বাই টুয়েলভ। লাস্টে কী লিখবে যে দেয়ার ফোর জেনারেল সলিউশন ইজ ওয়াই ইজ ইকাল টু সি ডট এফ প্লাস পি ডট আই। সি ডট এফ আমাদের কত হয়েছে সি ওয়ান প্লাস সি টু এক্স ই টু দি পাওয়ার এক্স, পি আই হয়েছে আমাদের ই টু দি পাওয়ার এক্স এক্স টু দি পাওয়ার ফোর বাই টুয়েলভ। এইভাবে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সেকেন্ড অর্ডারের যে প্রবলেম সেগুলো সলভ করতে হয়, ভয়ের কোনো জায়গা নেই। কমপ্লিমেন্টারি ফাংশনে রয়েছে তিনটে রুল, পার্টিকুলার ইন্টিগ্রালে রয়েছে চারটে রুল। চারটে রুল কী কী, একটা হচ্ছে রাইট হ্যান্ড সাইডে শুধু ই টু দি পাওয়ার এক্স থাকতে পারে, সাইন এ এক্স বা কস এ এক্স থাকতে পারে, ভেরিয়েবল থাকতে পারে বা ই টু দি পাওয়ার এক্স ইন্টু এরকম এক্সের ফাংশন থাকতে পারে। নেক্সট এক্সাম্পল নাম্বার টু এর লং কোয়েশ্চনে আমরা চলো যাই। এক্সাম্পল নাম্বার টু এ তোমরা দেখতে পাচ্ছ রয়েছে সলভ টি টু ওয়াই বাই ডি এক্স টু মাইনাস ফোর ডি ওয়াই বাই ডি এক্স প্লাস থ্রি ওয়াই ইজ ইকাল টু টেন সাইন এক্স। অর্থাৎ এই যে ডিফারেন্সিয়াল ইকুয়েশন সেকেন্ড অর্ডার তোমরা দেখতে পাচ্ছ যে লং কোয়েশ্চেন রয়েছে, আবার এখান থেকে আলাদাভাবে সি ডট এ পি ডট আই এরকমও রয়েছে শর্ট কোয়েশ্চেন বা থ্রি মার্কস হিসাবে। সুতরাং একটা কন্টেন্ট থেকে কত রকমের কোয়েশ্চেন আসে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ, তো প্রত্যেকেই বলবো যে এই কন্টেন্টটা অ্যাটেম করো, এই টপিকটা কিন্তু অনেক ইজি। তাহলে এবার দেখো যেভাবে আমরা সলিউশন করব, লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে সি ডট এফ, রাইট হ্যান্ড সাইডটা হচ্ছে পি ডট আই। তাহলে ফার্স্ট স্টার্টিং লাইন লেট ওয়াই ইজ ইকাল টু ই টু দি পাওয়ার এম এক্স, ব্র্যাকেটের মধ্যে এম নট ইজ ইকাল টু জিরো, বি এ ট্রায়াল সলিউশন অফ ওয়ান, দেন অক্সিলারি ইকুয়েশন ইজ
डि टू वाई बाई डी एक्स टू जैगाते एम स्क्वायर माइनस फोर डि वाई बाई डी एक्स थाकले एम प्लस थ्री वाई थाकले वन इज इक्वल टू जिरो ताहले एटा होच्छे एम एर एकटा क्वाड्रेटिक इक्वेशन एके जदि आमरा मिडिल टर्म फैक्टर करी ताहले थ्री थेके फोर आसार एकटाई रूल एम स्क्वायर माइनस थ्री एम माइनस एम प्लस थ्री इज इक्वल टू जिरो ताहले प्रथम दुटो थेके एम कमन निले एम माइनस थ्री लास्ट थेके लास्ट दुटो टर्म थेके माइनस वन कमन निले एम माइनस थ्री इज इक्वल टू जिरो ताहले मिडिल टर्म एकदम ঠিক আছে যেহেতু এম মাইনাস থ্রি এম মাইনাস থ্রি একই টার্ম আছে তাহলে এখান থেকে এম মাইনাস থ্রি একটা কমন নিলাম আর প্রথম দুটো থেকে হয়ে গেল এম মাইনাস ওয়ান তাহলে এম মাইনাস ওয়ান ইজ ইকাল টু জিরো করলে এম ইজ ইকাল টু পাবো ওয়ান এম মাইনাস থ্রি ইজ ইকাল টু জিরো করলে এম ইজ ইকাল টু পাবো থ্রি তাহলে এম এর দুটো ভ্যালু ওয়ান কমা থ্রি এই দুটো ভ্যালু হচ্ছে আমাদের আনইকুয়াল বা অসমান তাহলে কমপ্লিমেন্টারি ফাংশনটা দেখতে কেমন হবে সি ওয়ান ইন্টু ই টু দি পাওয়ার প্রথম ভ্যালু ইন্টু এক্স ওয়ান ইন্টু এক্স মানে এক্স প্লাস সি টু ই টু দি পাওয়ার দ্বিতীয় ভ্যালু ইন্টু এক্স পার্টিকুলার ইন্টিগ্রাল করার আগে প্রবলেম যদি স্মল ডিতে থাকে তাহলে তাকে ক্যাপিটাল ডিতে আগে লিখে নিতে হয় তারপর আমাদের তৈরি করতে হয় পিআই পিআই মানে হচ্ছে ওয়াই ইজ ইকাল টু কত তাহলে ওয়াইয়ের সাথে যে টার্মটা আছে সেটা প্রথমে রাইট হ্যান্ড সাইডে ওয়ান বাই আকারে চলে যাবে তারপর আছে এখানে সাইন এক্স তো সাইন এক্স বা কস এক্সের যে গল্প যে ডি স্কোয়ারের জায়গায় আমাদের এখানে বসাতে হবে মাইনাস এ স্কোয়ার এ হচ্ছে যেহেতু ওয়ান তার মানে মাইনাস ওয়ান আমরা বসাবো ডি স্কোয়ারের জায়গাতে তাহলে মাইনাস ওয়ান প্লাস থ্রি মানে হচ্ছে টু মাইনাস ফোর ডি ইন্টু টেন সাইন এক্স একটু আগে যে বললাম যদি এরকম এক্সাম্পল পাই যে সাইন এক্স বা কস এক্সের প্রবলেমে শুধুমাত্র ডি চলে আসছে তখন কীভাবে সলভ করবে একদম সিম্পল ওয়ে যে র্যাশনালাইজ করবে টু মাইনাস ফোর ডি আছে টু প্লাস ফোর ডি দিয়ে ডিনোমিনেটার আর নিউমিনেটারে গুণ করে দেবে এটাই হচ্ছে একমাত্র রুল তাহলে ডিনোমিনেটারে দেখো এ মাইনাস বি এ প্লাস বি ফর্মুলা অ্যাপ্লাই হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আর ওপরে হচ্ছে টু মাইনাস ফোর ডি ইন্টু টেন সাইন এক্স আবার ডি স্কোয়ারের জায়গায় আমরা কী বসাবো মাইনাস এ স্কোয়ার মানে মাইনাস ওয়ান তাহলে ওপরে থাকছে টু মাইনাস ফোর ডি আর ডিনোমিনেটারে ফোর মাইনাস সিক্সটিন ইন্টু মাইনাস ওয়ান তাহলে এখানে হয়ে যাচ্ছে ফোর প্লাস সিক্সটিন ইন্টু টেন সাইন এক্স সিক্সটিন প্লাস ফোর মানে হচ্ছে টোয়েন্টি ওপরে আছে দশ তাহলে এখানে কত হচ্ছে আমাদের ওয়ান বাই টু ব্র্যাকেটের মধ্যে টু মাইনাস ফোর ডি সাইন এক্স এখানে টেন এখানে টোয়েন্টি টেন টু যা টোয়েন্টি তাহলে ওয়ান বাই টু ইন্টু এটা হলো আবার দুই দিয়ে ভাগ করলে ওয়ান মাইনাস টু ডি সাইন এক্স তাহলে ওয়ান ইন্টু সাইন এক্স মানে হচ্ছে সাইন এক্স মাইনাস টু ডি অফ সাইন এক্স মানে সাইন এক্সের ডেরিভেটিভ কোস এক্স প্রবলেম কমপ্লিট তাহলে জেনারেল সলিউশন ওয়াই ইজ ইকাল টু সি ডট এফ প্লাস পি ডট আই সি ডট এফ যেটা আমাদের এখানে ফাইন্ড হয়েছে প্রত্যেকে দেখতে পাচ্ছ সি ডট এফ আমাদের যেটা এখানে ফাইন্ড হয়েছে অর্থাৎ লাস্ট লাইনতে দেখো এখানে টেন আর টোয়েন্টি ছিল তাহলে টেন টু জা টোয়েন্টি ওয়ান বাই টু টু মাইনাস ফোর ডি ইন্টু সাইন এক্স টুটা দিয়ে দুটো টার্মকে ভাগ করে দিলাম তাহলে ওয়ান মাইনাস টু ডি ইন্টু সাইন এক্স ওয়ান ইন্টু সাইন এক্স মানে হচ্ছে সাইন এক্স মাইনাস টু ডি ইন্টু সাইন এক্স মানে হচ্ছে সাইন এক্সের ডেরিভেটিভ যেটা হচ্ছে আমাদের কস এক্স তাহলে জেনারেল সলিউশন ওয়াই ইজ ইকাল টু সি ডট এফ প্লাস পি ডট আই সি ডট এফ আমরা পেয়েছি সি ওয়ান ইটু দি পাওয়ার এক্স প্লাস সি টু ইটু দি পাওয়ার থ্রি এক্স আর পিআই এইমাত্র আমরা যেটা পেলাম সাইন এক্স মাইনাস টু কস এক্স এটা হচ্ছে আমাদের প্রবলেম তো এইরকম প্রবলেম আসার সম্ভাবনা রয়েছে তোমাদের তো এই টাইপের প্রবলেম অবশ্যই দেখে যেও চলো আমাদের নেক্সট এক্সাম্পলে এক্সাম্পল নাম্বার থ্রি তোমরা দেখতেই পাচ্ছ সলভ ডি টু ওয়াই বাই ডি এক্স টু মাইনাস ফোর ডি ওয়াই বাই ডি এক্স প্লাস ফোর ওয়াই ইজ ইকাল টু এক্স কিউব ই টু দি পাওয়ার থ্রি এক্স ফার্স্ট স্টার্টিং লাইন লেট ওয়াই ইজ ইকাল টু ই টু দি পাওয়ার এম এক্স ব্র্যাকেটে এম নট ইজ ইকাল টু জিরো বি এ ট্রায়াল সলিউশন অফ ওয়ান দেন অক্সিলারি ইকুয়েশন ইজ ডি টু ওয়াই বাই ডি এক্স টু জায়গাতে এম স্কোয়ার মাইনাস ফোর ডি ওয়াই বাই ডি এক্সের জায়গাতে এম প্লাস ফোর ওয়াইয়ের জায়গাতে ওয়ান ইজ ইকাল টু জিরো তাহলে এই
লাইনটা এই ইকুয়েশনটা মিডল টার্মে করতে পারো বা একে ক্লিয়ারলি যেটা বোঝা যাচ্ছে যে এম মাইনাস টু তার হোল স্কোয়ার ইজ ইকাল টু জিরো। তো এম মাইনাস টু তার হোল স্কোয়ার মানেই হচ্ছে এম মাইনাস টু ইন্টু এম মাইনাস টু ইজ ইকাল টু জিরো। এম এর দুটো ভ্যালু আমরা পাচ্ছি টু কমা টু, তাহলে কমপ্লিমেন্টারি ফাংশনটা হবে যেহেতু দুটো ভ্যালু হচ্ছে সমান সি ওয়ান প্লাস সি টু এক্স ই টু দি পাওয়ার টু এক্স। পার্টিকুলার ইন্টিগ্রাল বানানোর আগে এই প্রবলেমটাকে প্রথমে ক্যাপিটাল ডি তে লিখতে হবে। তারপর একটু আগে আমরা বললাম যে পি ডট আই মানে হচ্ছে ওয়াই ইজ ইকাল টু, তাহলে ওয়াইয়ের সাথে যে টার্মটা আছে সেটা রাইট হ্যান্ড সাইডে ওয়ান বাই আকারে চলে যাবে ইন্টু এক্স কিউ ই টু দি পাওয়ার টু এক্স। এই টার্মটাকেই আমরা লিখতে পারি যে ডি মাইনাস টু তার হোল স্কোয়ার এক্স কিউ ই টু দি পাওয়ার টু এক্স, তাহলে ই টু দি পাওয়ার এ এক্স ইন্টু ভি আছে। তাহলে এই টার্মটাকে প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসব, তারপর ডি এর জায়গাতে আমরা পুট করব ডি প্লাস এ, এখানে এ কত দুই, তাহলে ডি এর জায়গায় পুট হবে ডি প্লাস টু মাইনাস টু তার হোল স্কোয়ার ইন্টু এক্স কিউব, তাহলে ই টু দি পাওয়ার টু এক্স, টু টু ক্যান্সেল হয়ে গেলে ওয়ান বাই ডি স্কোয়ার ইন্টু এক্স কিউব, তাহলে ই টু দি পাওয়ার টু এক্স। এক্স কিউবকে দুবার ইন্টিগ্রেশন করতে হবে, একবার ইন্টিগ্রেশন করলে এক্স টু দি পাওয়ার ফোর বাই ফোর, একে আর একবার ইন্টিগ্রেশন করলে এক্স টু দি পাওয়ার ফাইভ বাই ফাইভ ইন্টু আছে আমাদের ফোর, তাহলে ফাইনালি আমরা কত পাবো এক্স টু দি পাওয়ার ফাইভ বাই টোয়েন্টি। তাহলে জেনারেল সলিউশন ওয়াই ইজ ইকাল টু সি ডট এফ প্লাস পি ডট আই, তাহলে সি ডট এফ আমরা পেয়েছি সি ওয়ান প্লাস সি টু এক্স ই টু দি পাওয়ার টু এক্স, পি ডট আই এইমাত্র আমরা পেলাম ই টু দি পাওয়ার টু এক্স ইন্টু এক্স টু দি পাওয়ার ফাইভ বাই টোয়েন্টি। এইভাবে প্রবলেম সলভ হচ্ছে। চলো আমাদের নেক্সট এক্সাম্পলে, নেক্সট এক্সাম্পল সলভ টি স্কোয়ার প্লাস ওয়ান ইন্টু ওয়াই ইজ ইকাল টু এক্স ই টু দি পাওয়ার টু এক্স। স্টার্টিং লাইন লেট ওয়াই ইজ ইকাল টু ই টু দি পাওয়ার এম এক্স, ব্র্যাকেটে এম নট ইজ ইকাল টু জিরো, বি এ ট্রায়াল সলিউশন অফ ওয়ান, দেন অক্সিলারি ইকুয়েশন ইজ এম স্কোয়ার প্লাস ওয়ান ইজ ইকাল টু জিরো। এম এর দুটো ভ্যালু আমরা কীভাবে পাবো, এক্ষেত্রে প্লাস ওয়ানটাকে রাইট হ্যান্ড সাইডে নিয়ে চলে গেলে হয়ে যাবে এম স্কোয়ার ইজ ইকাল টু মাইনাস ওয়ান, তাহলে এম ইজ ইকাল টু প্লাস মাইনাস রুট ওভার মাইনাস ওয়ান, রুটের মধ্যে নেগেটিভ টার্ম থাকলে আমাদের কী আসে আই, তাহলে এম এর ভ্যালু প্লাস মাইনাস আই। আইয়ের ক্ষেত্রে কী বলেছিলাম যে আয়ের সাথে কত গুণ করা আছে সেটা আমাদের দেখতে হবে, আয়ের সাথে গুণ করা আছে ওয়ান, তাহলে কমপ্লিমেন্টারি ফাংশনটা আমাদের কত হবে সি ওয়ান কস এক্স প্লাস সি টু সাইন এক্স। পার্টিকুলার ইন্টিগ্রাল, তাহলে ওয়াইয়ের সাথে কত গুণ করা আছে সেটাকে রাইট হ্যান্ড সাইডে পাঠিয়ে দিতে হবে, তাহলে ওয়াইয়ের সাথে যেটা গুণ করা আছে ডি স্কোয়ার প্লাস ওয়ান সেটা যদি রাইট হ্যান্ড সাইডে যায় হয়ে যাবে ওয়ান বাই ডি স্কোয়ার প্লাস ওয়ান। যেটা আমাদের রুল যে ই টু দি পাওয়ার এ এক্সকে প্রথমে লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসতে হবে, তারপর ডি এর জায়গায় পুট করতে হবে ডি প্লাস টু তার হোল স্কোয়ার প্লাস ওয়ান ইন্টু এক্স, তাহলে এখানে হয়ে যাচ্ছে ই টু দি পাওয়ার টু এক্স। একে যদি আমরা ভাঙি তাহলে ডি স্কোয়ার প্লাস ফোর ডি প্লাস ফোর প্লাস ওয়ান, তার মানে হচ্ছে প্লাস ফাইভ ইন্টু এক্স। এবার এই প্রবলেম আমরা কীভাবে সলভ করবো, না রয়েছে আমাদের শুধুমাত্র কি ভেরিয়েবল, ভেরিয়েবলের ক্ষেত্রে আমরা কি বলেছিলাম যে ওয়ান প্লাস ডি হোল টু দি পাওয়ার মাইনাস ওয়ান বা ওয়ান মাইনাস ডি হোল টু দি পাওয়ার মাইনাস ওয়ান, এই দুটো ফর্মের মধ্যে যে কোনো একটা ফর্ম আসতে হবে। কিভাবে নিয়ে আসবো, না যেটা আমাদের কনস্ট্যান্ট আছে ই টু দি পাওয়ার টু এক্স যেমন আছে সেরকমই থাকবে, তো যেটা আমাদের কনস্ট্যান্ট আছে সেটাকে ফার্স্টে কী করতে হবে আমাদের, না সেই কনস্ট্যান্টটাকে ফার্স্টে আমাদের এখানে কমন নিতে হবে। তাহলে আমাদের কত ছিল এখানে ফাইভ, তাহলে ফাইভটা যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এখানে কী হয়ে যাবে, এটা হয়ে যাবে আমাদের ওয়ান প্লাস এই টার্মটা কী হয়ে যাবে, না ডি স্কোয়ার প্লাস ফোর ডি বাই ফাইভ। যদি কোনো কিছু গড়বড় মনে হচ্ছে পাঁচটাকে এই দুটোর সাথে গুণ করে দাও, ওয়ান ইন্টু ফাইভ মানে হচ্ছে ফাইভ প্লাস ফাইভ ইন্টু এই পুরো জিনিসটা বাই ফাইভ, মানে ফাইভ ফাইভ কেটে এই জিনিসটা থাকবে। তাহলে যখনই ভেরিয়েবল থাকবে আর এই রকম টার্ম চলে আসবে কনস্ট্যান্টটাকে প্রথমে তোমাকে ওয়ান করতে হবে, কিভাবে না এখানে যা আছে সেটাকে কমন নিয়ে নিতে হবে, ফাইভ যদি কমন নিয়ে নাও তাহলে বা পুরো জিনিসটাকে মনে মনে ফাইভ দিয়ে ভাগ করে দাও, তাহলে এটা হয়ে যাচ্ছে ওয়ান প্লাস এই জিনিসটা বাই ফাইভ ইন্টু হয়ে যাচ্ছে আমাদের এক্স, তাহলে ই টু দি পাওয়ার টু এক্স বাই ফাইভ, ওয়ান বাই এই জিনিসটা তাহলে ওপরে চলে যাবে, তাহলে কত হবে ওয়ান প্লাস ডি স্কোয়ার প্লাস ফোর ডি বাই ফাইভ হোল টু দি পাওয়ার মাইনাস ওয়ান ইন্টু এক্স। কোন ফর্মুলা এখানে অ্যাপ্লাই হবে, প্লাস আছে ওপরে আছে মাইনাস ওয়ান, তাহলে এই ফর্মুলাটা
ফর্মুলাটা কি বলেছিলাম, জি টু দি পাওয়ার টু এক্স বাই ফাইভ প্রথমে যা আছে তাই হবে। প্রথমে হবে এটা মনে মনে ধরো ডি, তাহলে ওয়ান মাইনাস এটা হয়ে যাচ্ছে ডি প্লাস ডি স্কোয়ার, তাহলে এক্সের পাওয়ার যেহেতু আছে ওয়ান এটাকে হোল স্কোয়ার করলে মিনিমাম প্রত্যেকটা টার্ম চলে আসছে আমাদের হোল স্কোয়ারে, সুতরাং ডি স্কোয়ারকে লেখার আমাদের দরকার নেই। তাহলে আলটিমেট আমরা ফাইনাল রেজাল্ট যেটা পাবো যে ওয়ান ইন্টু এক্স মানে হচ্ছে এক্স, ডি স্কোয়ার ইন্টু এক্স করলে তো জিরো, ফোর ডি ইন্টু এক্স তার মানে প্লাস ফোর, ডি অফ এক্স মানে হচ্ছে ওয়ান, তাহলে এখানে হয়ে যাবে বাই শুধুমাত্র ফাইভ। তাহলে ফাইনাল অ্যান্সার এখান থেকে আমরা যেটা পেলাম যে ই টু দি পাওয়ার টু এক্স বাই ফাইভ ইন্টু ব্র্যাকেটের মধ্যে আমাদের থাকছে, এখানে মাইনাস থাকার জন্য এটা হয়ে যাচ্ছে আমাদের মাইনাস, তাহলে এক্স মাইনাস ফোর বাই ফাইভ। তাহলে এটাকে ক্যালকুলেশন করতে পারো বা এইরকমও রাখতে পারো, তাহলে আমাদের যেটা ফাইনাল অ্যান্সার সেটা আমাদের হবে যে দেয়ার ফর জেনারেল সলিউশন ওয়াই ইজ ইকাল টু সি ডট এফ প্লাস পি ডট আই, সি এফ আমাদের হয়েছে সি ওয়ান কস এক্স প্লাস সি টু সাইন এক্স প্লাস এই ভ্যালুটা ই টু দি পাওয়ার টু এক্স বাই ফাইভ ইন্টু এক্স মাইনাস ফোর বাই ফাইভ। তাহলে যদি ভেরিয়েবল চলে আসে, যদি এরকম টার্ম চলে আসে, এইভাবে তোমাদের কিন্তু প্রবলেমটাকে সলভ করতে হবে। পরে রইল এই টাইপের আমাদের লাস্ট এক্সাম্পলে, চলো আমরা দেখে নিই। এক্সাম্পল নাম্বার ফাইভ, সলভ ডি স্কোয়ার প্লাস ফোর ইন্টু ওয়াই ইজ ইকাল টু এক্স স্কোয়ার, স্টার্টিং লাইন লেট ওয়াই ইজ ইকাল টু ই টু দি পাওয়ার এম এক্স ব্র্যাকেটের মধ্যে এম নট ইজ ইকাল টু জিরো বি এ ট্রায়াল সলিউশন অফ ওয়ান, দেন অক্সিলারি ইকুয়েশন ইজ এম স্কোয়ার প্লাস ফোর ইজ ইকাল টু জিরো, তাহলে এখান থেকে আমরা এম স্কোয়ার ইজ ইকাল টু প্লাস ফোরটা রাইট হ্যান্ড সাইডে চলে গেলে হয়ে যাবে মাইনাস ফোর, তাহলে এম ইজ ইকাল টু প্লাস মাইনাস রুট ওভার মাইনাস ফোর, তার মানে রুটের মধ্যে মাইনাস ওয়ান ইন্টু রুটের মধ্যে ফোর, রুট ওভার ফোরটা হয়ে যাবে টু, রুটের মধ্যে মাইনাস ওয়ানটা হয়ে যাবে আই। তাহলে কমপ্লিমেন্টারি ফাংশনটা কত হবে, না আই এর সাথে যেহেতু গুণ করা রয়েছে দুই, তাহলে কমপ্লিমেন্টারি ফাংশনটা হবে সি ওয়ান কস টু এক্স প্লাস সি টু সাইন টু এক্স। পার্টিকুলার ইন্টিগ্রাল ওয়াই ইজ ইকাল টু কত, তাহলে ওয়াই এর সাথে যে টার্মটা গুণ করা আছে ওয়ান বাই হয়ে যাবে ইন্টু এক্স স্কোয়ার। তো ভেরিয়েবলের ক্ষেত্রে কি বললাম যে যেটা কনস্ট্যান্ট সেটাকে কমন নিতে হয়, তাহলে ওয়ান প্লাস ডি স্কোয়ার প্লাস ফোর ইন্টু হয়ে যাবে এক্স স্কোয়ার, তাহলে ওয়ান বাই ফোর এই টার্মটা উপরে চলে গেলে হয়ে যাচ্ছে ওয়ান প্লাস ডি স্কোয়ার বাই ফোর হোল টু দি পাওয়ার মাইনাস ওয়ান ইন্টু এক্স স্কোয়ার, তাহলে ওয়ান বাই ফোর এটাকে আমরা যদি মনে মনে ডি ধরি তাহলে ওয়ান মাইনাস ডি, এটাকে যদি হোল স্কোয়ার করি প্লাস পরের টার্মে প্লাস যেহেতু ডি স্কোয়ার হয় তাহলে ডি টু দি পাওয়ার ফোর হয়ে যাবে এক্সের পাওয়ার আছে দুই, ভাঙার দরকার নেই কারণ কতক্ষণ পর্যন্ত ডেরিভেটিভ করা যাবে ভেরিয়েবলের পাওয়ার আর ডি এর পাওয়ার যতক্ষণ সেম থাকবে। তাহলে আলটিমেট আমরা কত পাচ্ছি ওয়ান বাই ফোর, ওয়ান ইন্টু এক্স স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান বাই ফোর, ডি স্কোয়ার ইন্টু এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারকে একবার ডেরিভেটিভ করলে হয় টু এক্স আর একবার ডেরিভেটিভ করলে হয় আমাদের টু, তাহলে আলটিমেট পেলাম ওয়ান বাই ফোর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান বাই টু। জেনারেল সলিউশন ওয়াই ইজ ইকাল টু কমপ্লিমেন্টারি ফাংশন প্লাস পার্টিকুলার ইন্টিগ্রাল কমপ্লিমেন্টারি ফাংশন হয়েছে সি ওয়ান কস টু এক্স প্লাস সি টু সাইন টু এক্স, পার্টিকুলার ইন্টিগ্রাল এইমাত্র আমরা পেলাম ওয়ান বাই ফোর ইন্টু ব্র্যাকেটের মধ্যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান বাই টু। তো আজকের এই ক্লাসটি আমাদের এতটুকুই এবং এর পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করছি, আমার টেলিগ্রাম চ্যানেল হচ্ছে গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্স। যেহেতু টাইপ করে জিনিসগুলোকে করছি সেহেতু টাইমের একটু লেট হয়ে যাচ্ছে, তার জন্য প্রত্যেককে আমার তরফ থেকে সরি। কাল থেকে চেষ্টা করছি যে যেগুলো আমাদের সাজেশান আর টাইপ করে টাইম নষ্ট না করে যে কোয়েশ্চেন্স অ্যান্সার ইম্পর্টেন্ট সেগুলো ডাইরেক্টলি বোর্ডে করানোর। তো তোমাদের কী ফিডব্যাক আমাকে জানিও। তো ক্লাসটি আজকে এতটুকুই, ধন্যবাদ।